হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু এ নিউ ব্লগ। আর আজকে সকাল সকাল উঠে আমি ঘুম থেকে উঠেই ভাবতেছি রান্নাবান্নাটা বসাই দেবো, কারণ আজকে ওই দিনটা যেদিন আমরা চেন্নাই উদ্দেশ্যে রওনা দেবো। আর এখানে মশলাপাতি তেল টেল সব কিছু কিনে আনছি, চিরা টিরা সব নিয়ে এসে এদিকে মশাই ঘুম থেকে উঠে গেছে উঠে মোড অফ হয়ে রয়েছে বিকজ লেট্রিন বা টয়লেট যেতে পারতেছে না। তারপর আমি এখানে ডাল ভাত সব বসাই দিয়েছি। যাই হোক, ঘুম থেকে উঠে এটাই মেন কাজ থাকে, এটা না হলে সবারই মুডটা অফ থাকে। দেন এখন আই পড়ছে মশাই। চলো গুড মর্নিং উইশ করার পরে অনেক কাজ টাজ করলাম, কিচ্ছু দেখাতে পারছি না। ডাল ভাত আলু ভাজি কইরা খায়া বাইরে গেলাম, আর কিছু রান্না প্যাক করে নিয়ে এসেছি, এটা পরে ট্রেনে উঠে আমরা দেখামো। আর আমি এখন দেখানোর মতো সময় পাইছি না, এখন ওবের বুক করে আমরা যেতেছি শালিমার স্টেশনের উদ্দেশ্যে। আমরা ট্রেনটা আসলো শালিমার থেকে কি জানি করমণ্ডল এক্সপ্রেস, হ্যাঁ করমণ্ডল এক্সপ্রেস শালিমার থেকে। তো অনেকটা দূর এয়ারপোর্ট 2 নম্বর থেকে, তার লেগে আমরা হাতে সময় নিয়ে বের করে বাইরে গেছিলাম। রাস্তাটা অনেক বড় আছিল, যেতে যেতে অনেক সময় লাগছে। আর এই রাস্তাটা না আমার সবচেয়ে ফেভারিট। এই যে হাওড়া ব্রিজ, হাওড়া আয় পড়ছে আমরা, হাওড়ার থেকে আরও প্রায় অনেকটা দূরেই শালিমার স্টেশন। হাওড়া আমার খুব ভালো লাগে, হাওড়া ব্রিজ দেখতে ভীষণ ভালো লাগে। আর এই হলুদ ট্যাক্সি, ব্লু কালারের বাস, এটি একটা ইমোশন, আর ভীষণ ভালো লাগে। আর এখানে না ক্যামেরা করাটা অ্যালাউ না, তো আমি গাড়ির ভিতর থেকে লুকাই লুকাই একটু শ্যুট নিতে আসলাম। দেন আমরা আয় পড়লাম এখন একটা গঙ্গার ঘাটে, হাওড়া পার করে। গঙ্গার ঘাটটা খুবই সুন্দর আছিল, যেই জায়গাটা সুন্দর বেশি সুন্দর আছিল আমি ক্যামেরা বার করতে করতে শেষ। যাই হোক, জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখন আমরা শালিমার স্টেশন আয় পড়ছি, আয়া বইয়া রয়েছি জায়গা টাগা নিয়ে। আর মার অবস্থা দেহ, কেউ একটা ব্যাগ চুরি করে নিতে পারতো না, কারোর সাধ্য নাই। পাওটা উড়াইয়া বয়ে রয়েছি, বুদ্ধিটা যদি আমি দিছি, কারণ মার পা ব্যথা, পা ফুলা জায়গা ঝুলাই রাখলে। দেন এখন বাজে আছে 12:30, আমরা ট্রেন হইলো 3:25। তো আমরা এতটা সময় আগেই আয়া বইয়া আসলাম, কারণ আমি রিস্ক নিতে চাই না। এখানে আমরা চাওয়ালা দাদা আয় পড়ছে, চাওয়ালা দাদা চা আর কফি নিয়ে আইছে, আমার কফি বাকিরার চা। তারপরে চাওয়ালা দাদার থেকে চাটা নিয়ে নিলাম। আর চাওয়ালা দাদা যা করছে, এইদিকে যে ট্রেটা দেখছো, ট্রেটা ব্যাগ ঢুকা রেখে দিছে, কয় কিটা পরে বলে এটা কাজে লাগবো। যাই হোক, আমিও আমার পাওটাও তুললা বই যাতে কিছু না নিয়ে যায়। এদিকে মা দুনিয়ার মুড়ি ভাজা চিপস এটি বার করতেছিল, বাবু চিপস টিপস নিয়ে আইছে। তো সব কিছু দিয়ে আমরা দিয়ে একটা খাইলাম। আমি শুডি পরে আইছিলাম, কারণ শুডি না পরলে হাঁটতে পারতাম না। ট্রেনে উঠতে গেলে যদি আটকা জুতা খুলে পরে জায়গা, এই দুর্দশার থেকে আর বেশি দুর্দশা কিছু নাই। এখন মা আর আমি পাঞ্জাবেতে চাবাইতে চা খাওয়ার পর একটু টয়লেটের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, একটু মানুষ টানুষ দেখাই, টয়লেট টয়লেট সব কিছু দেখাই কোন খান জায়গাতে আছে, ফ্রেশ ট্রেশ হইয়া তারপরে দিয়ে আমরা ট্রেন ঢুকে গেছে স্টেশনে। 3টা বাজে ট্রেনটা দেওয়া দিছে। বেশ ভালোই হয়েছে, আস্তে ধীরে ওইটা গিয়ে ব্যাগ টেক নিয়ে বইতে সুবিধা দেবো, বিকজ আমরা লাগেজ প্রচুর আসিল, আমরা অনেক জায়গায় ঘুরুম, সেই উদ্দেশ্যে লাগেজটা অনেকটাই আসিল, টুকটাক লাগেজ খাওয়ার লাগেজ। আর এদিকে মা আর বাবুরে অনিন্দ হেডফোন কিনে দিছে। আর এই হেডফোন লিয়ে কি হাসাহাসি হইতাছিল, মানে এটা কোয়ার মতো না, খুব মজা করতেছিলাম। বাবু তো কানে লাগায় জোরে জোরে কথা কইতেছে, আর এত জোরে কথা কইতেছে যেটা ট্রেনের মধ্যে আমরা সবাই হাসতেছিলাম। মারও একটা কিনে দিছি, মা বাবু অনিন্দ সব হেডফোন লাগাই বই রয়েছে, মানে পুরা মানে আমরা সবাই হাসাহাসি কথা, সব পাগলের সহিত ফোরম লিয়ে আইছে। আর এদিকে একটা মানুষ মানে অনিন্দ, হেও হেডফোন লাগাই বই রয়েছে। তো আমরা এখন ট্রেনে উঠে বয়ে গেছি, আমরা সিট টিট আমরা সব কিছু সুন্দরভাবে পড়ছিল। দেন বাকি ভিডিওটা আরেকটা ব্লগে শেয়ার করতেছি, সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো ব্লগটি। টাটা।